প্রসঙ্গ টয়লেট। টয়লেট নিয়ে নানা ধরনের বিড়ম্বনায় পড়তে হয় অনেক সময়, কিন্তু সেই টয়লেট যদি হয় আকাশের উপরে, তবে ঠিকই ধরেছেন, যারা প্রথমবার বিমানে ভ্রমণ করবেন কিংবা বিমানে উঠেছেন তারা হয়তো জানেন না কিভাবে বিমানের টয়লেট ব্যবহার করতে হয়, জানেন না বিমানের টয়লেট বিমানের সামনে থাকে না পিছনে থাকে। তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের বিষয় বিমানের টয়লেট ব্যবহার। কারো কাছে বিষয়টি গুরুত্বপূর্ণ, আবার কারো কাছে গুরুত্বহীন। আমার এই ভিডিও আপনার কাজে আসতে পারে। তার আগে বলি, আপনি কি প্রথমবার বিমানে ভ্রমণ করছেন? এবারই প্রথম উঠেছেন বিমানে? তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আপনি বিমানে ওঠার আগে যতগুলো নিয়ম পার করে এসেছেন তার চেয়ে অনেক সহজ বিমানে ভ্রমণ। পার্থক্য এই, আপনি আকাশপথে মেঘে ভেসে ভেসে যাত্রা করছেন। আমি ইউএস বাংলা এয়ারের ইন্টারন্যাশনাল ফ্লাইটের বিমানে বসেছি, বিমানের সামনের দিকে। চলুন এবার দেখে আসি এই বিমানের টয়লেট কোন দিকে এবং কেমন। আমি ইউএস বাংলা এয়ারের যে বিমানে ভ্রমণ করছি সেই বিমানের টয়লেট অনেকটাই ছোট, তবে কমফোর্ট। টয়লেটে রয়েছে হ্যান্ড ওয়াশ এবং টিস্যুর ব্যবস্থা, রয়েছে পানির ব্যবস্থাও। তবে একটি কথা মনে রাখবেন, পরিচ্ছন্নতা নিজের কাছে। বিমানে টয়লেট ব্যবহারের ক্ষেত্রে টিস্যু যেখানে সেখানে ফেলবেন না। নির্দিষ্ট স্থানে যেখানে ডাস্টবিন আছে কিংবা বিন আছে সেখানেই ময়লা আবর্জনা ফেলবেন। চলুন বিমানের টয়লেট কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে জানি এবং নিয়মকানুনগুলো শিখি, যা জানলে আপনার জন্য হয়তোবা প্রয়োজনে আসতে পারে।
আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।